মানুষ, কুকুর, বিড়াল এবং অন্যান্য প্রাণীদেরও হাঁচি আসে, কিন্তু প্রশ্ন হলো কেন? 2012তে হওয়া একটা রিসার্চ অনুযায়ী আমাদের নাকের ভেতর ছোট ছোট চুল থাকে, যাদের সিলিয়া বলে। যখন বাইরের ধুলো, ধোঁয়া ইত্যাদি আমাদের নাকে প্রবেশ করে, তখন এই সিলিয়াতে চুলকানি শুরু হয় ও এটি ব্রেনে সিগন্যাল পাঠায় নাককে পরিষ্কার করার জন্য। এরপর ব্রেন আমাদের বডিকে ইনস্ট্রাকশন দেয় হাঁচি ফেলে এগুলোকে পরিষ্কার করতে। এর প্রতিক্রিয়ায় ফুসফুস অটোমেটিক হাওয়া স্টোর করে নেয়, জিভ তালুতে সেঁটে যায় ও চোখ বন্ধ হয়ে আসে। তারপর শান্তি।